আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার সিলভার জাবা পাখিদের কিছু ব্রিডিং রেজাল্ট। সো একসাথে আমি টোটাল 5 পেয়ার সিলভার জাবা রাখছিলাম। সো সেখান থেকে 3 পেয়ার অলরেডি ডিম বাচ্চা করছে। সো কিছু কিছু পাখির তো এই জাবা পাখিগুলো আমার ফার্স্ট টাইম ব্রিড করছে। তো ফার্স্ট টাইম রেজাল্ট একদম বেশি আহামরি পাইনি। তো 5টা করে ডিম দিছিল। তো সেখান থেকে 2টা বেবি ফুটাইতে পারছে। সো বাকিগুলো আনফার্টেল হয়েছে। সো দেখি সেকেন্ড বার কি হয়। সো নেক্সট বার অবশ্যই জানাবো আপনাদেরকে।